ঢাল দরাতে রোড শো করছেন মিঠুন চক্রবর্তী এই মুহূর্তে। মিঠুন চক্রবর্তী রোড শোয়ে চূড়ান্ত উন্মাদনা মানুষের, কি বলবেন মিঠুন দা এইভাবে মানুষের উন্মাদনাকে দেখতে পেয়ে? এইটাই বলবো, তোমাদের ভালোবাসা আমি সবসময় বলি, বাংলার মানুষের সঙ্গে আমার হিরো আর ফ্যানের সম্বন্ধ নয়, আমার আত্মার সম্বন্ধ, আমার হৃদয়ের সম্বন্ধ। সেই জন্য এসেছি লড়তে, বাংলার সমস্ত গরিব মানুষকে হাক দিলাবো আর ইজ্জতের সঙ্গে হাক দিলাবো, দ্যাটস মাই প্রমিস। যদি ভালোবাসবেন, সবাই ভালোবাসে, একে আশীর্বাদ করো। একে একটা সময় হেলিকপ্টার থেকে নামতে পারছিলেন না, এত ভিড়। আমার তো ভয় করছে, কেউ গাড়ি নিচে যেন না আসে বাড়ি। এইটাই আপনি কি আপনি কি দাঁড়াচ্ছেন মিঠুন দা, আপনি কি দাঁড়াবেন? তাহলে তো আমি মতলবই হয়ে যাবো না। আমরা দেখতে পাচ্ছি যে যে ভিড় হয়েছে এই মুহূর্তে চূড়ান্ত উন্মাদনা মানুষের মধ্যে, মানুষ একেবারে সেই অনুষ্ঠানে পাগলের মতো ছুটছে, পাগলের মতো সেই যে গাড়িতে মিঠুন চক্রবর্তী রয়েছেন। এবং এমনও পরিস্থিতি তৈরি হচ্ছে যে মাঝে মধ্যেই কেউ পড়ে যাচ্ছেন ভিড়ের চাপে, গাড়ির চাকার তলায় পিষ্ট হওয়ার মতো ঘটনা ঘটতে বহুবার বেঁচে গিয়েছে। এই মতো পরিস্থিতিতে একটা লম্বা রাস্তা জুড়ে মিঠুন চক্রবর্তীর এই রোড শো শালতোরা বিধানসভা কেন্দ্রে প্রার্থী উন্মাদনা তৈরি করেছে। শ্যামল জানার সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, বাঁকুড়া। জ্ঞান মনস্তং ব্রহ্ম, সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল, যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে। জ্ঞান মনস্তং ব্রহ্ম, সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল, যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।